হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর মেল টপিক হচ্ছে যে ব্র্যাঙ্কে কীভাবে গ্লিচ করবেন, বা পুরনো ব্র্যাঙ্ক যেই পার্টিরা চায় না যে আমি ব্র্যাঙ্ক পাল্টাবো বা বেশি টাকা খরচা করব। অনেক কাস্টমারই এরকম আছেন যেগুলো হচ্ছে প্রথমত স্ক্রুড্রাইভার বা কিছু করে প্লেটকে খুলে নেবেন, ব্র্যাঙ্কের রিং প্লেটকে, তারপরে গ্লিচ করবেন এইভাবে। আর বডি প্লেটকে কী করবে, ফ্যানের যে ভালো করে কিছু থাকলে দিয়ে মুছে নেবেন, মুছে দিয়ে তারপরে কাঠ বা কিছু দিয়ে আঘাত করার চেষ্টা করবেন। আর এই প্লাস দিয়ে এটা করার নিয়ম হচ্ছে যে কয়েলের সামনের অংশটায় কিছু স্প্রিং দেওয়া থাকে কিছু ফ্যানে, এর জন্য এটা করার লাগানোর পর দেখে নেবেন যে ফ্যানটা কোনো আওয়াজ আসছে নাকি বা কিছু। আর এটার নাম হচ্ছে ফুলার, যেটা